আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার বাড়ি রেসিপির সাথে যুক্ত আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। কিছুদিন আগে আমি আমার কিছু সংখ্যক পাখিকে ব্রিডিংয়ে দিয়েছিলাম, তার থেকে কিছু সংখ্যক বাচ্চা ফুটেছে। সেই ভিডিও নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। আর আমার সাথে আছে আমার আলফা, ও আমার সাথে ও আদর নিতেছে। তো এখন আমি আপনাদের কে কেমন প্রোগ্রেস করছে সেগুলো আপনাদের দেখাবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই ফলো দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। কে কেমন প্রোগ্রেস করছে সেই ভিডিও আপনাদেরকে দেখাবো। চলুন ভিডিওটি শুরু করা যাক, আমার সাথে আসেন দেখেন। এখানে হচ্ছে আমার এক পেয়ার ককাটেল আর কি। তো ককাটেল পেয়ারটা আলহামদুলিল্লাহ মাস্টার পেয়ার। তো ও সবসময় আর কি মোটামুটি ভালো রেজাল্ট করে, 3 থেকে 4টা 5টা বাচ্চা করে। তো আলহামদুলিল্লাহ এবারও প্রায় 5টা বাচ্চা করছে, আপনারা দেখেন। তো এখানে কিছু দিতে হবে। তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো খুবই সাইজের হয়ে যাইতেছে। তো এগুলোর নিচে আর কি দিতে হবে। এই যে দেখেন একটা হালকা গ্যাস আছে। তো এই হচ্ছে পাখি, আপনারা দেখেন এখানে 4টা বাচ্চা আছে, 4টা বাচ্চা। তো এখানে 4টা বাচ্চা আছে, মাশাআল্লাহ 4টা বাচ্চাই খুব হেলদি এবং স্বাস্থ্যবান। আর ঠিক তার নিচে আরেকটা পেয়ারে দেখে কি করছে, এটাও আমার মাস্টার পেয়ার আলহামদুলিল্লাহ। ওরা ট্যাম্প ছিল এক সময়। তো আলহামদুলিল্লাহ যে ওরা ট্যাম্প থাকার কারণে তো দেখেন ওরা অলরেডি 2টা বাচ্চা ফুটছে, ভালোভাবে খাওয়াচ্ছে, প্রুফের জিনিস আছে দেখেন আপনারা। এই যে বাচ্চাগুলো 3টা ডিম আছে, 3টা ডিম ইনশাল্লাহ ফুটবে। আশা করছি খুব তাড়াতাড়ি ফুটবে ডিমগুলো। তো এটা হচ্ছে এখানেই শেষ। এখানে আছে আমার এক পেয়ার, আর লাইট রাখতেছি। এখানে আছে আমার অ্যালবিনো। তো ও কী করছে দেখি, মাশাআল্লাহ। তো বাচ্চা আছে 1 পিস, ও বাচ্চাকে খাওয়াইছে। ডিম আছে 2 পিস, পাখিরা সহ আর কি দেখা। তো মোটামুটি এই পেয়ারটা আমার ভালো রানিং পেয়ার, বাচ্চা খুব ভালো যত্ন করে। তো এই হচ্ছে এক পেয়ার, কাটছো পারিস না কিন্তু। আর এখানে আমার আরেক কিরে, এখানে আমার আরও কিছু আছে আর কি। এখানে এই পেয়ারটা আমি বলছিলাম যেটা ফার্স্ট জন্য বেস্ট। হ্যাঁ হ্যাঁ, এটা এখানে আছে। তো মাশাআল্লাহ এখানে 2টা বাচ্চা আছে। দুটো বাচ্চা আছে, ডিমটা ফুটবে দেখেন। এই হচ্ছে আমার। আর এখানে আমার আরেক পেয়ার আছে, লুটিনো পেয়ার। তো এটা আমার মাস্টার পেয়ার। এটা আর কি অলরেডি 3টা বাচ্চা ফুটছে, এটা আজকে ফুটছে, এটা আজকে ফুটছে, এটা আগে ফুটছে। তো দেখেন আপনারা 3টা বাচ্চা আছে, একটা ডিম আছে, ডিমটা ফুটবে ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি। আর আলহামদুলিল্লাহ খুব ভালো রেজাল্ট আসছিল আমার বাজিকার পেয়ার থেকে। ওরা প্রায় 6 থেকে 7টা করে বাচ্চা দিছে, এক এক পেয়ারে 6 থেকে 7টা। এরপরে দেখেন 1 2 3 4 5 এই 6টা বাচ্চা দিছে। দেখেন ঠিক আছে, এই তো 6টা বাচ্চা এখানে আছে। ঠিক তার উপরে আরেকটা পেয়ার আছে আমার। তো উপরে কে কী করছে সেটাও দেখেন আপনাদের। মাশাআল্লাহ এখানে কটা বাচ্চা দিচ্ছে আপনারা দেখেন। এখানে দিচ্ছিল যে 1 2 3 4 5, আরও 3টা ডিম আছে ইনশাল্লাহ, 3টা ডিমও ফুটবে। এগুলো আমার সবগুলো মাস্টার পেয়ার। তো ঠিক
উপরে আরেক পেয়ার আছে বাজিগার, এই পেয়ারটা মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো বাচ্চা করে আর কি। তো এখানে কয় পেয়ার আছে আপনারা দেখেন, এখানে 1 2 3 4টা দিচ্ছি অলরেডি। তো ইনশাল্লাহ আরও 4টা ডিম আছে, এগুলো সবগুলো ফুটবে। আর আমার খুব পছন্দের একটা পেয়ার আর কি, এই যে আমার খুব পছন্দের একটা পেয়ার আর কি, নর্মাল পিস। তো ওদের বাচ্চা হচ্ছে যা আপনারা দেখেন, দেখায় ওদের। তো ওরা এর আগে কটা 4টা বাচ্চা আছে এখানে, দেখেন এখানে 4 পিস বাচ্চা আছে। আর ভিউয়ার্স, এখানে হচ্ছে আমার ট্যাম রাজাবাবু, সাথে ঠিক তার পাশেই আছে আবাবিল। তো মোটামুটি আমার এখানের সবগুলা ককাটেল আর কি ট্যাম। এই যে এখন আসছে যেটা, এটা হচ্ছে আমার আপনাদের নাম দেওয়ার মধ্যে যে সিলেক্ট করা হয়েছিল আবাবিল। এখানে আবাবিল আর রাজাবাবু, আর ওইগুলো হচ্ছে আমার আগের যত সবগুলা পাখি আর কি মোটামুটি ট্যাম। তো এখানে ওরা সূর্যমুখীর বীজ খাওয়ার জন্য চেষ্টা করতেছে, তো আমিও আমার হাতে নিয়ে ওদের দিতেছি। আর কিছু পাখি এই খাঁচা থেকে বের হয়ে একটু ওড়াউড়ি করার চেষ্টা, তো আপনারা তো দেখতেই পারতেছেন। ককাটেল পাখি ট্যাম করা খুবই সহজ, যদি আপনি ওদের একটু সময় দেন তাহলে ওরা খুব সহজেই অনেক ভালো ট্যাম হবে, আপনার সাথে সাথে থাকবে, আপনার হাত থেকে খাবার নিয়ে খাবে। তো এই আর কি ধীরে ধীরে সবগুলো ককাটেল পাখি আমার হাত থেকে খাবার নিয়ে খাবে। তো ওদের আমি আমার হাতে খাবার দিতেছি, তো ওরা একটু ভয় পাইতেছে, তখন আমার আঙ্গুলের মাথায় আর কি কামড় দিতেছে। ভিউয়ার্স, এখন আমি আপনাদের যে পাখিটা দেখাবো সেটা আপনারা অবশ্যই পরিচিত তার সাথে। তো আমার খামারের একটি আলফা আছে, তো ও আলফা সবসময় একটু দুষ্ট। তো এখন খাঁচা থেকে বের করলে একটু বেশি দুষ্টামি করে, তো সেই জন্য সবসময় খাঁচা থেকে বের করি না। তো আপনারা এখন দেখবেন ওর কিছু দুষ্টামি। তো ও এখন খাঁচার ভিতরেই রাইখা তারপরে ওর সাথে দুষ্টামি করি। তো ওর ভিডিওটা এখন দেখবেন আপনারা, আর অবশ্যই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে মোটামুটি আপনাদের সবার অবশ্যই ভালো লাগবে। ভিউয়ার্স, এখানে আমার লাভবার্ড পাখিগুলো রয়েছে। লাভবার্ড পাখিগুলার মাশাল্লাহ কালারগুলা আসছে। তো এগুলো আমি আমার ব্রিডিং দেওয়ার জন্য এনেছি, ব্রিডিংয়ে দেবো ইনশাল্লাহ। তবে এখনও রেডি হয় নাই, ফুললি রেডি হোক তখন ব্রিডিংয়ে দেব। আর অবশ্যই আপনারা দেখেন এগুলার কালার কেমন আসছে। আলহামদুলিল্লাহ খুব সুন্দর লাভবার্ডগুলা, ক্যামেরাতে যতটুকু সুন্দর ঠিক তার থেকে বেশি সুন্দর নিজের চোখে দেখলে। আর লাভবার্ডগুলাকে আমি পেয়ার করব কিছুদিন পর, তারপর পেয়ার করে আলাদাভাবে রেখে দিব, তারপর দেখি কি হয়। ইনশাল্লাহ আগামী ব্রিডিং সিজনে ওদের দিয়ে ব্রিডিং করানো যাবে। অবশ্যই সবাই ফলো এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমি নতুন ভিডিও দিলে আপনারা খুব সহজেই পেয়ে যান। আর ইনশাল্লাহ সবার দোয়ায় আমি এগিয়ে যেতে চাই। সবাই আমার পাশে থাকলে খুব সহজেই আমি এগিয়ে যেতে পারবো। সবার দোয়া কামনা করছি, সবার পাখি সুস্থ থাক।